বেশ আজকে আমি পড়ছিলাম, কিন্তু আজকেও কালকের মতো সেম ওয়েদার। আমার চুল কাটার ইচ্ছা ছিল, চুল কাটতে। কালকের মতো আজকেও বৃষ্টি হচ্ছে। 5ই ডিসেম্বর, সেই জুন জুলাই মানে বৃষ্টি হচ্ছে। আর অত্যন্ত কড়াভাবে বৃষ্টি হচ্ছে। ভালো তো লাগে, বাট কষ্টদায়ক। বর্ষাকাল ভালো লাগে, শীতকাল একটু মিক্সড, অতটা ভালো লাগে না আমার। গায়ের মধ্যে আমি ঠান্ডা জল উঠবে, তখন এই কষ্টটা হয়। শীতকালে বর্ষাকালে হয়, বর্ষাকালে মজার সঙ্গে ঠিক আছে। বর্ষাকালে এক্সপেক্টেড যে হ্যাঁ বর্ষাই হবে, কিন্তু শীতকালে এক্সপেক্টেড না যে শীতকালে বর্ষা হবে, বর্ষাকালে এক্সপেক্টেড না যে বর্ষাকালে ঠান্ডা লাগবে। তেমনই আর বই টইও আছে, কিন্তু পড়ার কিছু ইচ্ছে নেই। গুড্ডুর সঙ্গে তো বাড়ি থেকে বেরোনো হয়ে গেছে। আজকে একবারে বাড়িতে বেরোনো, গুড্ডুও নেই, বাবাইও নেই, কারোর সঙ্গে কথা বলা হচ্ছে না। আর এই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিন। এখন টাইম হচ্ছে দুপুরে 1টা, আর দুপুরে 1টা মানে রোববারের সানডে আসবেন বেস্ট লাগে আমার। আর সানডে আসলে শুনবো, আর বৃষ্টি যখন কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, সানডে শুনতে হবে। আর কী করবো, বেরোবার কোনো উপায়ই নেই। There's no place I'd rather be than here with you. That's all I need. There's no one I'd rather see close to me. That's all I need. If I could stay, then I would stay. কালকেও প্রমিস করেছিলাম যে গুড্ডু আর বাবাই আর আমি প্রমিস করেছিলাম যে আমরা তিনটে একসঙ্গে ব্লগ করবো, মানে আজকে একসাথে ব্লগ করবো, কিন্তু করা হয়নি, সেজন্য সরি। আর আজকে তো সন্ধ্যা হয়ে আলো কম আসে, বুঝতেই পারছো। আর কালকে নিশ্চয়ই আবার সূর্য রোদ্দুর উঠবে, করতে পারবো। আর দেখার জন্য থ্যাংক ইউ, সাবস্ক্রাইব করে দেবেন, থ্যাংক ইউ।